হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অডাসিটি সফটওয়্যারটি ইউজ করে ভয়েস রেকর্ড করবেন এবং সেখান থেকে নয়েজ রিমুভ করবেন কিভাবে এবং ভয়েসের কোয়ালিটিটা কীভাবে একটু ইমপ্রুভ করবেন আপনাদের ভিডিও টিউটোরিয়ালের জন্য। নর্মালি আমরা যারা ইউটিউবিংয়ে কাজ করি, ইউটিউবিংয়ে ভিডিও বানাই, টিউটোরিয়াল বানাই, যাদের ভয়েস রেকর্ড করতে হয়, তো অডাসিটিটা খুবই ভালো একটা সফটওয়্যার। এটা একটা ফ্রি এবং ওপেন সোর্স ডিজিটাল অডিও এডিটর এবং রেকর্ডিং অ্যাপ্লিকেশন সফটওয়্যার ফর উইন্ডোজ, ম্যাকওএস এবং লিনাক্স। তো চলুন আমরা প্রথমেই ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে গিয়ে আমাদেরকে যে কাজটি করতে হবে, audacity.team.org এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এই ওয়েবসাইটের দিকে ডাউনলোডে যেতে হবে। এই লিঙ্কটি অবশ্যই আমি আমার ভিডিও ডিসক্রিপশনের ডিটেলসে দিয়ে রাখবো, ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখান থেকে উইন্ডোজ, ম্যাকওএস এবং লিনাক্স যেটা আপনার অপারেটিং সিস্টেম সেটা সিলেক্ট করে দেন ডাউনলোডে চলে যাবেন। ডাউনলোডে চলে গিয়ে উইন্ডোজ ইনস্টলারটিতে ক্লিক করবেন, দেন আপনার হচ্ছে গিয়ে সফটওয়্যারটি ডাউনলোড হতে থাকবে। সফটওয়্যারটি আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে, আমরা এবার এটি ওপেন করব ইনস্টল করার জন্য। তো প্রথমেই যে অপশনটি আসবে সেটি হলো ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে, দেন নেক্সট দিয়ে আমরা সফটওয়্যারটি ইনস্টল করে ফেলব। তো ইনস্টলে ক্লিক করার পর একটু টাইম নেবে, তো এটা খুব বেশি টাইম নেবে না, এর মধ্যে ইনস্টল হয়ে যাবে। আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গিয়েছে, এটা ফিনিশ করে ফেলছি এবং লঞ্চ করছি আমরা এখনই। তো আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গিয়েছে, কাজ করার জন্য আমাদের সফটওয়্যারটি একদম রেডি এখন। তো চলুন আমরা কাজ শুরু করে দিই। আমরা এখানে একটি ভয়েস রেকর্ড করব এবং সেই ভয়েসটা কি নয়েজ রিডাকশন এবং কিভাবে ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ করা যায় সেটা দেখব। চলুন তাহলে রেকর্ড করি। ডোন্ট ওয়েস্ট ইউর টাইম উইথ এক্সপ্লানেশনস, পিপল অনলি হেয়ার হোয়াট দে ওয়ান্ট টু হেয়ার। ভয়েসটি রেকর্ড করলাম, এবারে আমরা এটিকে নয়েজ রিমুভ করব প্রথমেই। তো নয়েজ রিমুভ করার জন্য আমাদের এই যে খালি স্পেসটা আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটা সিলেক্ট করতে হবে, দেন ইফেক্টে গিয়ে নয়েজ প্রোফাইলটা নিতে হবে। নয়েজ রিডাকশন থেকে গেট নয়েজ প্রোফাইল, দেন পুরো ক্লিপটা সিলেক্ট করতে হবে। পুরো ক্লিপটা সিলেক্ট করার জন্য আমরা ডাবল ক্লিকও করতে পারি অথবা কন্ট্রোল ধরে টেনেও নিতে পারি এভাবে। দেন আবার ইফেক্টে গিয়ে দেন নয়েজ রিডাকশনে ক্লিক করতে হবে এবং যে ডিফল্ট সেটিংস আছে সেটা কি আমরা ওকে করে দিব। এবার আমরা শুনে আসি, দেখি কেমন শোনা যাচ্ছে, নয়েজটা কতটুকু রিমুভ হলো। Don't waste your time with explanations. People only hear what they want to hear. মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি যে নয়েজটা রিমুভ হয়েছে। তো আমরা এরপরে যে কাজটি করব, ইফেক্টে গিয়ে কম্প্রেসরে যাব। এখানে আমরা থার্সোল্ডে -12 ডিবি দেওয়া আছে, এটার সর্বোচ্চ -16 পর্যন্ত করা যেতে পারে। তো আমি 12ই রাখছি এবং এই যে মেকআপ গেইন ফর 0 ডিবি আফটার কম্প্রেসিং, এটাকে আমি এই চেকবক্সটা তুলে দিব, দিয়ে ওকে করব। তাহলে ভয়েস কোয়ালিটিটা কিছুটা ইমপ্রুভ হবে। দেন নেক্সট আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এখান থেকে ফিল্টার কার্ভে যাব এবং ম্যানেজে গিয়ে ফ্যাক্টরি প্রিসেট থেকে ট্রিবল বুস্ট এই অপশনটা সিলেক্ট করব। আমি নর্মালি এই সেটিংসটা লাইক করি আমার ভয়েসের জন্য। আপনারা হয়তো চেক করে দেখতে পারেন যে এখানে আরও বেশ কিছু অপশন আছে, যেমন ফ্যাক্টরি সেটিংসে আপনি বেস বুস্ট আছে, এটা দিয়ে দেখতে পারেন, অথবা RIAA আছে, এটাও দিয়ে দেখতে পারেন। তো আমি ট্রিবল বুস্টটা কি প্রেফার করি আমার ভয়েসের জন্য, যে কারণে আমি এটা ওকে করে দিচ্ছি। ফাইনালি আমি এটাকে নর্মালাইজ করব। নর্মালাইজ করার সময় আপনি দেখতে পাবেন নর্মালাইজ পিক অ্যাম্পলিটিউড, এটা হচ্ছে গিয়ে -1 করে রাখতেছি আমি এখানে, -1.0 এটাই রাখবো আমি। নর্মালি এটা করলেই আমার জন্য আমার ভয়েসটা বেটার হয়। আপনারা এখানে 0.5 দিয়ে দেখতে পারেন, যদি বেটার মনে হয় তাহলে সেটা সেট করতে পারেন। তো আমরা ফাইনালি নর্মালাইজ করার আগে প্রিভিউ করে দেখি ভয়েসটা কেমন শোনায়। ডোন্ট ওয়েস্ট ইউর টাইম উইথ এক্সপ্লানেশনস। আমি স্যাটিসফাইড আমার এই ভয়েসটাতে, তো আমি এটাই রাখতেছি। তো আমার ভয়েস এডিটিংটা হয়ে গেল, নয়েজ রিডাকশন, কম্প্রেসর এবং আমি যে সেটিংসটা লাইক করি ট্রেবল বুস্ট, সেটাও আমি অ্যাপ্লাই করলাম, দেন নর্মালাইজ করলাম। এরপর আমি এটাকে এক্সপোর্ট করব। তো এক্সপোর্ট করার জন্য আমি ফাইলে গিয়ে, এখানে অনেকভাবে এক্সপোর্ট করা যায়, বিভিন্ন ফরম্যাটেই নেওয়া যায়, MP3-তে নেওয়া যায়, WAV-তে নেওয়া যায়। তো আমি এই ভয়েসটা ইউজ করব হচ্ছে গিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমি ইউজ করব, ভিডিওর সাথে আমি এই ভয়েসটা প্যারালালি ইউজ করব, যে কারণে আমি WAV ফরম্যাটে নিচ্ছি। আপনারা যদি এটাকে ফাইনাল আউটপুট হিসেবে নিতে চান,
যদি এটা একটা অডিও ক্লিপ হিসাবেই আপনারা নিতে চান তাহলে আপনারা MP3 হিসাবেও নিতে পারেন। MP3 হিসাবে নিলে যেটা হবে এটা কম্প্রেস হয়ে যাবে, আর এক্সপোর্ট অ্যাজ WAV হিসাবে নিলে এটা র ফরম্যাটেই থাকবে। ভয়েসটা কোয়ালিটিটা রিডিউস হবে না যখন আমি আবার ভিডিওর সাথে অ্যাড করে আবার সেকেন্ড টাইম কম্প্রেস করব। তো আমি এটা নিয়ে নিচ্ছি, দেন আমি আমার লোকেশনে সেভ করে রাখতেছি ভয়েসটা। তো এখানে আপনারা আর্টিস্টের নাম অনেক কিছু দিতে পারেন, টাইটেল ট্র্যাক, অ্যালবাম টাইটেল এগুলো দেওয়া যায়। তো আমি এগুলো কিছুই দিচ্ছি না, শুধু আর্টিস্টের নামে আমার একটা নিকনেম দিয়ে রাখছি, দিয়ে ওকে করছি। আমার ভয়েসটা সেভ হয়ে গিয়েছে। আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। আপনারা নিশ্চয়ই টিউটোরিয়ালটা দেখার পর এটা আপনাদের নিজেদের কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এবং লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।